नमस्कार मर्यादा आई बस राति पर्व कई गुरुत्वपूर्ण खबर राज्य मुख्यमंत्री डॉक्टर हिमंत बिश्व शर्मा कईबाट गुरुत्वपूर्ण मंत्य कर गोटर महिला आसेर कारण भल खबर आई तलर बेकाउंड सोम गल दस हजारको टका आज भरते आपनलोर बेकाउंड दस हजारको टका समाय जा टका भल कम लगाले आपनलोर पुनर द्वित किस्त लाभ पंद्रह हजारको टका गुरुत्वपूर्ण मंत्य कर राज्य मुख्यमंत्रीगढ़ जिस महिला माइक्रो फाइनेंस ऋण लेर कारण भल खबर ऋण मुक्त कर राज्य सरकार जदि आपे पी एम किषाण जरिए कईबाट इन्स्टलमेंट टका पूर्वते लाभ करपर कारण भल खबर आई आपे लाभ पुनर पंद्रह नम्बर इन्स्टलमेंट टका के टका लाभ करटर माध्यम आपे अभ्यक्त जानव पड़े आपे भिडियो लगे चेनेल जो नतुनक चेनेल सबसक्राइब कर लाइक हक बंधु बान्धवी आज आरम्भ करो नमस्कार राज्य प्रथम गुरुत्वपूर्ण खबर तो डांगर गुरुत्वपूर्ण खबर आत्मसहायक गोटर लाख लाख महिला हिमंत बिश्व शर्मा सरकार भल खबर गोटर लाख लाख महिला लाभ कर सरकारी धन कि लाभ कर सरकारी धन सरकारी धन लाभ करार कारण बांधि दी कईबाट गुरुत्वपूर्ण नियम प्रथम प्रबद्ध संग्रह पूरण लगे प्रबद्ध लिखा थकबे नियम प्रबद्ध महिला उल्लेख लगे कार कि सन्तान आसे साधारण श्रेणी लोकर तीनटतको अधिक सन्तान थकबीसी एस टी एस सी सह जनगोषी क्षेत्र छा सतान थका महिला पा धन उल्लेख थकबाय कदा कि कम कारण ऋण आवेदन उल्लेख लगे दस हजार टका भलको व्यवहार करवर्त समय पंद्रह हजार टका लाभ कर महिला लाख लाख महिला डांगर घोषणा कर राज्य मुख्यमंत्री हिमंत बिश्व शर्मा सरकार द्वित डांगर खबर तो मुख्यमंत्री हाथ दांगे माइक्रो फाइनेंस ऋण नलबले आहवान महिला माइक्रो फाइनेंस ऋण लज्य हजार हजार महिला सरबानंद माइक्रो फाइनेंस ऋण लूपान्तर हुआ महिला ऋण रेहर सरकारक आहवान जानते यार पाशते मुख्यमंत्री हिमंत बिश्व शर्मा माइक्रो फाइनेंस ऋण रेहाई दिया हम घोषणा कर समागत लोकसभा निर्वाचन प्राकण राज्य हजार हजार ऋणग्रस्त महिला माइक्रो फाइनेंस रेहर व्यवस्था कर राज्य सरकार राज्य चलबले मुख्यमंत्री कोटि कोटि टका ऋण लैसे जद महिला ऋण माफ कर चेष्टा चला हजार हजार महिला फलागर पात्र मुख्यमंत्री हिमंत बिश्व शर्मा डिब्रुगर मानकटा खेलपथार माइक्रो फाइनेंस ऋण माफर प्रमाण पत्र प्रदान कर मुख्यमंत्रीगढ़ एक प्रकार हाथ दांगी दिले मुख्यमंत्रीगढ़ कहे आज ऋण रेहाई दीस आज माइक्रो फाइनेंस ऋण नलब मैं पलब लगे चौबीस टका शतकरा हार ऋण प्रदान कर राज्य माइक्रो फाइनेंस महिला लुटि आर महिला ऋण घूरा दीपर ना आपनर लरा छाले बैंक ऋण लोर क्षेत्र जाते कमस्या नपरे तार बहु कष्ट समग्रे बार हजार कोटि टकर ऋण माफ कर दिया राज्य आन एट राजनैतिक गुरुत्वपूर्ण खबर लोकसभा निर्वाचन पांच आसन दबी आम आदमी पार्टी आगंतुक लोकसभा निर्वाचन कारण आम आदमी पार्टी प्रदेश ककाल टंगाली बांधिसे सोमवार गुवाहाटी अनुष्ठित एन संबाद मेल आम आदमी पार्टी प्रदेश सभापति डॉक्टर भवेन चौधरी आगंतुक लोकसभा निर्वाचन कारण आम आदमी पार्टी प्रदेश हाजू बुली उल्लेख कर डॉक्टर भवेन चौधरी कहे दलटे इंडियार सम्मिलित भावत निर्वाचन अवतीर्ण हम आम आदमी पार्टी प्रदेश सभापति डॉक्टर भवेन चौधरी सन्दर्भ कहे आम लोकसभा निर्वाचन पांच आसन कारण दाबी जानम डिब्रुगढ़ गुवाहाटी तेजपुर आदि आपर भेटी भल किन्तु एतियालैके लोकसभा निर्वाचन कोनकेटा समष्टि दाबी करिब चूड़ान करा हुआ नाय यह सन्दर्भ परवर्ती समय मित्रजोटर लगत बैठक अनुष्ठित उल्लेख कर आम आदमी पार्टी प्रदेश सभापति डॉक्टर भवेन चौधरी पुनर कहे आगंतुक निर्वाचन आम आदमी पार्टी प्रतिद्वंदिता आगराब देवबारे दिल्ली अनुष्ठित आपर बैठक दुहजार चौबीस लोकसभा निर्वाचन आपर अंशग्रहण कारण शासन सम्पर्क आलोचनार स्वतंत्रता प्रदान कर आम आदमी पार्टी प्रदेशक उत्तर पूब भारत आम आदमी पार्टी भेटी सुदृढ़ करल्पना जुगुत कर अरविंद केजरीवाल नवेम्बर मिजोराम विधानसभा निर्वाचन दुहजार चौबीस मेत अरुणाचल प्रदेश विधानसभा निर्वाचन पंचायत निर्वाचन और आगंतुक लोकसभा निर्वाचन परिप्रेक्षित आम आदमी पार्टी उत्तर पूर्वांचल समन्वयरक्षी समिति गठन निर्देश अरविंद केजरीवाले दिया क्या पार्टी सभापति डॉक्टर भवेन चौधरी आन एट भयंकर खबर सरकार वित्तीय अवस्था भल हे ऋण लब पारिसे और एक गुरुत्वपूर्ण मंत्य कर डॉक्टर रणोज तेगुए धेमाजी जिला प्रशासन उद्योग सोमवार धेमाजी स्टेडियम अनुष्ठित है माइक्रो फाइनेंस ऋणग्रस्त महिला ऋणमुक्त प्रमाण पत्र प्रदान
প্রদান করে অনুষ্ঠান। তো অনুষ্ঠানে উপস্থিত থাকে শিক্ষামন্ত্রী ডক্টর অনস পেগু। আজের অনুষ্ঠানত মন্ত্রী পেগুয়ে ধেমাজি জেলার 7000 মহিলা গ্রীণমুক্ত প্রমাণপত্র প্রদান করে। তৃতীয় পর্যায়ত রাজ্যখনের মোট 2,22,000 মহিলা খকাদের উদ্দেশ্যে রাজ্য সরকারের রাজকোষের পরা 300 কোটি টাকা বেহাতেকে ঋণমুক্ত করেছে মহিলাসকলক। প্রমাণপত্র বিতরণ করে মন্ত্রী পেগুয়ে ফাকুন প্রসঙ্গত কয় যে দা ধর্ম অনুদান সাহায্য উদ্গনিমূলক সাহায্য পোহ সকলে হিতাধিকারী। রাজ্য সরকারে ঋণ লই হিতাধিকারী সৃষ্টি সন্দর্ভত বিরোধীয়ে করা সমালোচনার প্রসঙ্গত মন্ত্রী পেগুয়ে কয় যে সরকারের বিত্তীয় অবস্থা ভাল হওয়ার কারণে বিভিন্ন ব্যাংকর পর ঋণ লেব পারি। আন একটা রাজনৈতিক গুরুত্বপূর্ণ খবর হয়েছে ভূপেন বরাক 24 ঘন্টার ভিতর মিসিং রাজ্যের ওসরত ক্ষমা খুঁজিবল দাবি TMPK-র। বিতর্ক লগ এরা নাই প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন বরাক। শেহতীয়াকৈ জনাই সমষ্টির চাঙে চাঙে কংগ্রেস যাত্রা সভাপতি গৰাকীয়ে মিচিং সম্প্রদায়ের সন্মানের পদেক রিবি গাছেঙত বরীরে গছকি অপমান করার পিছতে জাঙ্গর খাই উঠিছে মিচিং সম্প্রদায়ের লোকসকল। পরে দ্বিতীয় সর্ববৃহৎ জনজাতি মিচিং সকলের সর্বাঙ্গীন উত্তরণের স্বার্থত 1971 সনত গঠিত হওয়া একমাত্র ছাত্র সংগঠন সদম মিচিং ছাত্র সন্ধ্যা শ্রমকৈ TMPK-র 52 সংখ্যক প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের আন প্রান্তর শিলা পথারত সদম মিচিং ছাত্র সন্ধ্যার উদ্যোগত শিলা পথারত 13টা আঞ্চলিকর সহযোগত 52 সংখ্যক প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। এ প্রতিষ্ঠা দিবসতে TMPK-র কেবাগারকীয় নেতাই 24 ঘন্টার ভিতরতে মিচিং রাজ্যের ওসরত ক্ষমা নুখুজিলে সভাপতি 24 ঘন্টার ভিতরত মিচিং রাজ্যের ওসরত ক্ষমা নুখুজিলে সভাপতি ভূপেন বরাক মিচিং অঞ্চলত প্রবেশ নিষিদ্ধ করা হব বলে হুঙ্কার প্রদান করে। দিনটোর কার্যসূচী অনুসরি পুয়া পতাকা উত্তোলন শহীদ তর্পণ কার্যসূচীর পাছতে সাংবাদিকের সত্যি মুখামুখিত APCC-র সভাপতি ভূপেন বরার বিরুদ্ধে জাঙ্গুর খাই উঠে TMPK-র নেতৃদ্বয়। সিং জাতীয় স্বাভিমান স্বরূপ রিবি গাছেঙক বরীরে মহারে গছকি ভূপেন বরাই করা চূড়ান্ত অপমানক একে মুখে গরিহণা জনায় সংগঠনের নেতৃদ্বয়। চব্বিশ ঘন্টার ভিতর মিচিং রাইজর ওসরত ক্ষমা ভিক্ষা নুখুজিলে মিচিং অধ্যুষিত অঞ্চলত ভূপেন বরা প্রবেশ নিষিদ্ধ করার লগতে পরিস্থিতি ভয়ানক হব বলে সকিয়ায়। এটা ডাঙর গুরুত্বপূর্ণ খবর হয়েছে কংগ্রেসের 39 জনীয় প্রার্থী তালিকা প্রকাশ। 7 নভেম্বর তারিখে মিজোরামত বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হব, যার কারণে প্রতিটি দলে নির্বাচনী প্রস্তুতি আরম্ভ করেছে। ইবালে রাজ্যখনের দুদিনিয়া কার্যসূচীর সোমবারে মিজোরামত উপস্থিত হয়েছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধী উপস্থিত হওয়ার লগেলগে কংগ্রেস দলেও মিজোরাম বিধানসভা নির্বাচনের কারণে 39 জনীয় প্রার্থী তালিকা প্রকাশ করেছে। রাজ্যিক গোটের মুরব্বী লাল সাউদাক আইজল ওয়েস্ট তিনির পৰা প্রার্থিত্ব প্রদান করা হয়েছে। রাজ্যের আন একটা ডাঙর গুরুত্বপূর্ণ খবর হয়েছে এইবার কারাটে প্রশিক্ষণের রূপত আনন্দ মিশ্র। সচরাচর দেখা পাওয়া একশন মোডত নহয়, এবার কারাটে প্রশিক্ষণের রূপত দেখা গেল আনন্দ মিশ্রক। আনহাতে কারাটে সন্দর্ভত আনন্দ মিশ্র মন্তব্য, কাজিয়া করবল কারাটে শিকিব নালাগে, আত্মরক্ষার ভাবে কারাটে শিকিব লাগে। লক্ষিমপুর নগরের সেন্সুয়ার কারাটে ডো একাডেমির এক বিশেষ সম্বর্ধনা সভাত উপস্থিত থাকি এ মন্তব্য করে লক্ষিমপুর জেলা আরক্ষী অধীক্ষক তথা দক্ষ আরক্ষী বিষয়া আনন্দ মিশ্রই আরক্ষী অধীক্ষক গৰাকী সম্বর্ধনা অনুষ্ঠানত উপস্থিত থাকে। প্রশিক্ষার্থী সকলক কারাটে প্রশিক্ষণ প্রদান করার লগতে কারাটের বিভিন্ন কৌশল শিকায়। আনহাতে ফাকন প্রসঙ্গত IPS আনন্দ মিশ্রই নিজে অনবরতে কঁকালত কড়িয়াই লৈ ফুরা পিস্তলটোর বিষয়ে মন্তব্য করে কয় যে এ বন্দুকটো মই কারবাক রক্ষার হেতুহে কড়িয়াই লৈ ফুরিছ, লদে বন্দুকটোরে কারবাক আক্রমণ করা তেওর কোনো উদ্দেশ্য নাই বলে তে উল্লেখ করে। যে জেলাখনত আরক্ষী অধীক্ষক হিসাবে যোগদান করার পিছরে পড়া সময় ওলালেই আরক্ষী বিষয়াগী জেলাখনের বিভিন্ন প্রান্তলৈ গৈ বিভিন্ন ক্রীড়া বা শরীর চর্চার লগতে জড়িত অনুষ্ঠানত অংশগ্রহণ করে নবপ্রজন্মক উৎসাহিত করে আইছে। দীর্ঘদিন ধরে জেলাখনত চলে থাকা নকল হন নকল টকা আর ড্রাগসর ব্যবসায় উৎখাত করার বাবে সরকারের গৃহ বিভাগে বিশেষভাবে লক্ষিমপুর জেলাখনত আরক্ষী বিষয়াগীক জেলা আরক্ষী অধীক্ষক হিসাবে নিয়োগ করেছিল। তারপরে বিষয়াগীও এই নকল টকা নকল হন আর ড্রাগসর রমরমিয়া ব্যবসায় বন্ধ করার ক্ষেত্রত বিশেষ ভূমিকা গ্রহণ করে হওয়ার সমান্তরাল গৈ নবপ্রজন্মক সুস্থ করে তোলার ক্ষেত্রে প্রায় এনে ধরনের অনুষ্ঠানত অংশগ্রহণ করে আইছে। আন একটা ডাঙর গুরুত্বপূর্ণ খবর হয়েছে দুদিনিয়া কার্যসূচীরে মিজোরামত উপস্থিত রাহুল গান্ধী। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সোমবারে দুদিনিয়া কার্যসূচীরে মিজোরামত উপস্থিত হয়। কংগ্রেস নেতাগৰাকীয়ে মিজোরামত উপস্থিতর পাছতে চানমারির পৰা রাজভবনলৈ পদযাত্রাত অংশ লয়। রাহুল গান্ধীর মিজোরাম ভ্রমণ বহু প্রত্যাশিত বলে উল্লেখ করে কংগ্রেসের মুখপাত্র মেথিউ এন্টনিয়ে। মিজোরামত 1986 সনত রাহুল গান্ধীর পিতৃ রাজীব গান্ধীর ভ্রমণের খুব ভাল লগা স্মৃতি জড়িত হয়ে আছে বলে উল্লেখ করে কয় যে জনতায় রাহুল গান্ধীর ভ্রমণক লয়ও নিজের উল্লাস ব্যক্ত করেছে বলে মন্তব্য করে। কয় যে ভ্রমণের আন এক তাৎপর্য হল যে সময়ত মেরুকরণ আর জাতিগত বিষয়ক লয় দেশ বিভাজিত হয়ে আছে সেই সময়তে ভারত জোড়ো যাত্রা চলাই আছে।
এবার আগন্তুক বিধানসভা নির্বাচনের নির্বাচনী প্রস্তুতির সন্দর্ভ মন্তব্য করে তেও কয় যে আমি আশাবাদী যে আমি সরকার গঠন করিম। কাইলৈ অর্থাৎ মঙ্গলবারে তেও রাহুল গান্ধীয়ে দলের নেতাগুলোক সাক্ষাৎ করে রাজ্যসভাত ভাষণ দিব। এদের যিকোনো সময়তে দলের প্রার্থীর ঘোষণা করে আশা করব পারে।